Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 8th part of tech question. I hope you all are doing great, and today's class will be much more easier and interesting than our previous classes, because on my previous class I told you that from that previous class and from rule 14 to the further last rule, we only learn about the subject, how to pick up a subject and what should we do if we see some words on that subject, and how can we pick up that subject, how can we add a tag question with that sentence. We will learn about that, and even today's class will be much more interesting, because we will learn about some interesting names. What should we do if we see a country's name as a subject, and what should we do if we see a ship or a train as a subject, and how can we attach or how can we add a tag question with that sentence. We will learn about that. So I hope that you all will watch the class from start to finish. But before I start my class, if you're new to our channel and joined our classes today, and if you want to learn about tech question and know nothing about tech question, so I can tell you that this class is not for you. You have to go through our previous classes, because as you can see on the screen, this is the 8th part of tech question. So I discussed about tech question rule from part 1 to part 7. There are other classes, part 1 to part 7. So please go through that videos, because I will start my class with rule 18 today. So on my previous classes, I discussed about rule from rule 1 to rule 17. You have to go through that video so that you can understand all the rules, then come to this video, because from rule 1 to rule 13, we only learned about auxiliary verbs, how can we utilize that auxiliary verb in making of tech question. And from rule 14, we are learning about subjects, how can we pick up a subject and how can we tag a question with the sentence. So I hope that you all will watch that video. And in my first video or first class of tech question, I also discussed about some interesting facts about tech question, why this grammatical term is different from other grammar, and how can we improve our grammar as well as speaking also. So please watch that video first, then step by step come to this video so that you can understand to this full also. And please do subscribe our channel and share our channel to all the students around you, because we are not just making classes for class 7, we are making classes from class 6 to class 10, every subject and every topics, so that all the students can learn at the same way, and we can provide the same standard of education to all the students around you. And those who are already our subscriber and watching our videos regularly, thank you very much for watching our videos. Thank you very much for staying with us. I hope that you all have become an expert on grammar till now, and I hope that you all are doing great. So yeah, your comments are very much important for us. Please make a conversation on the comment section so that we can get to know that what you are thinking and what you have to learn, and if we have to improve our class much better. So please tell us so that we can give you much more better things in the near future. So no more talking, let's get started. On our previous classes, we learned about some words like nothing, anything, everything, nobody, everybody, most of you, all of you, a noun of you, or most of them, all of them. I hope that you watched my classes on my previous class. So in my today's class, we will start with rule 18. But before start the rule, please take a pen and a notebook so that you can write all the rules down. And also, please take a sharp eye on our class and listen to me very carefully so that you can understand today's rule also. If we see rule 18, there are two boxes, and in the first box we can see the rule, and in the second box, just like always, I gave you an example for your better learning. So আমরা দেখো রুল 18 তে যদি দেখি, এখানে দেখো দেশের নামের ক্ষেত্রে ট্যাগ কোশ্চেনের সাবজেক্টে সি ব্যবহার করতে হয়, অর্থাৎ যখন কোনো সেন্টেন্সে দেশের নাম থাকবে তখন ওই দেশের নামকে যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আমরা ওই দেশের নামটি ব্যবহার না করে আমরা এখানে সি ব্যবহার করব। মূলত আমরা শিখেছিলাম যে কোনো ব্যক্তির নাম বা কোনো মানুষের নাম বাদে অন্য যাই কিছু থাকুক, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাবজেক্ট হিসেবে ইট ব্যবহার করতে হয়। কিন্তু যারা ইংরেজি ভাষাভাষী মানুষ আছে, অর্থাৎ যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কথা বলে, তারা দেশকে ফেমিনিন পার্সনে দেখে,
এমনকি আমরাও কিন্তু দেশকে ফেমিনিন ভার্সনে দেখি, তাই না? আমরা আমাদের দেশকে কি বলি? মাতৃভূমি। মাতৃভূমি বলতে যেই ভূমিতে আমাদের, যেই ভূমিতে আমাদের জন্ম হয়েছে, আমার মার জন্ম হয়েছে, তো ওই ভূমিকে আমরা কি বলি? মাতৃভূমি। আমাদের ভাষাকে কি বলি? মাতৃভাষা। যেহেতু মাতৃ কথাটি এসেছে, মা কথাটি এসেছে, মা যেহেতু ফেমিনিন, তার মানে এখানে সেন্টেন্সও ব্যবহার করতে হবে বা ওয়ার্ডও ব্যবহার করতে হবে ফেমিনিন, এখানে সি ব্যবহার করব। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ বা আমি তোমাদেরকে বুঝাতে পেরেছি। সো এখানে সি বসবে। দেখো এক্সাম্পলটি দেখলে তোমরা বুঝতে পারবে, এখানে দেওয়া আছে বাংলাদেশ ইজ দ্য মোস্ট বিউটিফুল কান্ট্রি ইন সাউথ এশিয়া। অর্থাৎ সাউথ এশিয়ার মধ্যে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হলো সবচেয়ে সুন্দর দেশ। সো এই ক্ষেত্রে আমাদের দেখো অক্সিলারি ভার্ব দেওয়া আছে, যেহেতু আমি বলেছি যে রুট 14 থেকে আমাদের শুধুমাত্র সাবজেক্টের উপরে টার্গেট করতে হবে, সেহেতু এখানে দেখবো অক্সিলারি ভার্ব আগের থেকে দেওয়া থাকে, বা অক্সিলারি ভার্ব নিয়ে আমাদের তেমন কোনো ঝামেলা নেই। সো এক্ষেত্রে দেখো এখানে ইজেন্ট ব্যবহার করে, ইজ থাকার কারণে নট যুক্ত করেছে ইজেন্ট, এবং বাংলাদেশ যেহেতু ফেমিনিন এই জন্য সি ব্যবহার করা হয়েছে, ইজেন্ট সি। বাংলাদেশ ইজ দ্য মোস্ট বিউটিফুল কান্ট্রি ইন সাউথ এশিয়া, ইজেন্ট সি। আশা করি এই রুলটি তোমরা বুঝতে পেরেছো বা আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপরে ইফ ইউ মুভ অন টু রুল 19, উই ক্যান সি সাম ওয়ার্ডস লাইক মুন, ট্রেন, শিপ, রিভার, ফেরি, আর্থ। ইফ ইউ সি দিস কাইন্ড অফ ওয়ার্ডস, উই জাস্ট হ্যাভ টু ইউজ সি অ্যাজ দ্য সাবজেক্ট অফ ট্যাগ কোয়েশ্চেন। অর্থাৎ আমি যদি এই সকল, আমরা যদি এই সকল ওয়ার্ডগুলো দেখে থাকি, তাহলে অবশ্যই আমাদের এই ওয়ার্ডগুলোর পরিবর্তে সাবজেক্ট হিসেবে সি ব্যবহার করতে হবে। এখন সাবজেক্ট হিসেবে সি ব্যবহার করার ক্ষেত্রে যে বিষয়টি আসে, দেখো আমরা সারা এখানে কিছু জিনিস অকওয়ার্ড আছে এবং কিছু জিনিস কিন্তু আমাদের ভাষা থেকে বিপরীত আছে। যেমন দেখো মুন, মুন অর্থ চাঁদ। আমরা সারা জীবন ছোটবেলা থেকে শুনে আছি আয়া চাঁদ মামা, তাই না? চাঁদ মামা বলতে কি? মামা তো পুরুষ, তাহলে আমরা কেন সি ব্যবহার করবো? প্রশ্ন আসে কি না? অবশ্যই আসে। তো এক্ষেত্রে দেখো আমাদের মনে রাখতে হবে যে এটা আমাদের ল্যাঙ্গুয়েজ না, এটা হলো ফরেন ল্যাঙ্গুয়েজ, তাই না? তার মানে অন্য মানুষের ভাষা। সো অন্য মানুষের ভাষার ক্ষেত্রে তারা যেইভাবে জিনিসটিকে বলে আমাদেরও কিন্তু ওইভাবেই বলতে হবে, কিছু করার নেই। সো ইফ উই সি মুন অ্যাজ দ্য সাবজেক্ট, উই জাস্ট হ্যাভ টু ইউজ সি অ্যাজ দ্য সাবজেক্ট অফ ট্যাগ কোয়েশ্চেন। অর্থাৎ আমাদের মুন দেখলে অবশ্যই সাবজেক্ট বসাতে হবে। তারা হয়তো বা মামা না বলে বামি বলতে পারে, তারা মুনরে মামা বলে জানে না, আয় আয় চাঁদ মামি, সামথিং লাইক দ্যাট। সো তারপরে দেখো, তারপরে কিছু ওয়ার্ড আছে, এগুলো খুবই অকওয়ার্ড। যেমন ট্রেন, শিপ, ফেরি। ট্রেন অর্থ কি? ট্রেন, শিপ হলো জাহাজ, এবং ফেরি তো হলো ফেরি, যেটা দিয়ে আমরা পার করি, বড় বড় জিনিসগুলো পানিতে পার করি। তো এই জিনিসগুলো দেখো, এগুলোর সাথে কিন্তু ফেমিনিন মিলে না। অর্থাৎ বাংলা মানে আমাদের ভাষায় চিন্তা করতে গেলে এগুলোর সাথে মানে ফেমিনিন কি হয় বা স্ত্রী জাতীয় কিছু তো বোঝায় না। কিন্তু তারপরও যেহেতু এটা রুল, রুল আমাদের মানতে হবে, সেই ক্ষেত্রে দেখো ট্রেন, শিপ এবং ফেরি যেহেতু বড় জিনিস, সেক্ষেত্রে আমাদের এখানে সি ব্যবহার করতে হবে। কিন্তু রিভার আর আর্থের ক্ষেত্রে আমরা মোটামুটি বুঝতে পারি এখানে সি বসানো যায়, কারণ রিভারকেও আমরা মানে নদীমাতৃক দেশ যেহেতু কথাটি আসে, সেক্ষেত্রে আমাদের মানে নদী মাতা যার, সো এখানে নদীকেও মা হিসেবে বা ফেমিনিন হিসেবে চিন্তা করা যায়, আর্থকেও ফেমিনিন হিসেবে চিন্তা করা যায়। সো আমি বুঝাতে মানে আশা করি বুঝাতে পারছি, যত বড় বড় জিনিস আছে, বড় স্থাপনা, বড় বড় যে বস্তুগুলো, সকল ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সি হিসেবে ব্যবহার করতে হবে। সো এই সকল ওয়ার্ড দেখলে আমরা সি ব্যবহার করব। দেখো সি ব্যবহার করার ক্ষেত্রে যে জিনিসটি মনে রাখতে হবে, যে এখানে দেখো এক্সাম্পল দেওয়া আছে, দ্য রিভার ইজ বিউটিফুল প্লেস। সো ইজ থাকার কারণে আমরা এখানে ইজেন্ট ব্যবহার করব, এবং রিভার যেহেতু ফেমিনিন এর জন্য সি ব্যবহার করবো, ইজেন্ট সি। পরবর্তী সেন্টেন্সটিও দেখো, দ্য ট্রেন ইজ গোয়িং টু চিটাগং, এখানে ইজ থাকার কারণে আমরা ইজেন্ট ব্যবহার করব, ইজেন্ট। যেহেতু দেওয়া আছে দ্য ট্রেন ইজ গোয়িং টু চিটাগং, এখানে ইজ থাকার কারণে ইজেন্ট, এবং দ্য ট্রেন থাকার কারণে সি, ইজেন্ট সি। সো এভাবে আমরা চাইলে সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে পারবো। ইফ ইউ স্টেপ ফরওয়ার্ড টু দ্য নেক্সট রুল, রুল 20, উই ক্যান সি, আমরা দেখতে পারবো দেখো যে ট্যাগ কোয়েশ্চেন করার ক্ষেত্রে যদি এখানে চারটি ওয়ার্ড আছে, এই চারটি ওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালোভাবে আমাদের বুঝতে হবে। দেখো প্রথমে দেওয়া আছে দিস এবং দ্যাট। যদি কোনো সেন্টেন্সে দিস এবং দ্যাট থাকে, তাহলে আমরা ইট হিসেবে, সাবজেক্ট হিসেবে ইট ব্যবহার করব। আর যদি দিস এবং দোস থাকে, তাহলে সাবজেক্ট হিসেবে দে ব্যবহার করব। এখন এই নিয়মটি কেন এসেছে আমি আরো মানে আরেকবার তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখো যে কোনো সেন্টেন্সে যদি দিস এবং দ্যাট থাকে, দিস অর্থ এইটি এবং দ্যাট অর্থ ওইটি, তো এইটি এবং ওইটি এই দুটি শব্দ কিন্তু সিঙ্গুলার, এই জন্য এখানে সাবজেক্ট হিসেবে ইট এসেছে। কিন্তু দিস এইটি না, দিসের একটা প্লুরাল ফর্ম আছে, এটা অনেকে জানে আবার অনেকেই জানে না। যেমন আমি কিন্তু ক্লাস এইটে উইঠে তারপরে জানছি যে দিস এর একটা প্লুরাল ফর্ম আছে, দিস।
দেখো এখানে বানানেরও কিছু ডিফারেন্ট আছে, উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশনের কিছু ডিফারেন্ট আছে। যেমন দিস, THIS, দিস, কিন্তু যখন প্লুরাল বলবো THESE, দিস, ঠিক আছে? তো দিস থাকলে আবার যদি দ্যাট, দ্যাট এর স্পেলিংও চেঞ্জ, প্রোনাউন্সিয়েশনও চেঞ্জ, দোজ, THAT, দ্যাট, আর THOSE, দোজ। সো যদি সিঙ্গুলার থাকে অর্থাৎ দিস অথবা ড্যাট থাকে তখন আমরা ইট ব্যবহার করব, আর যদি প্লুরাল থাকে অর্থাৎ দিজ অথবা দোজ থাকে সেক্ষেত্রে আমরা দে ব্যবহার করব, কারণ দে অর্থ তারা বা সেইগুলো। সো ওই ক্ষেত্রে আমরা এখানে দে ব্যবহার করব। তো আশা করি রুলটি তোমরা বুঝতে পেরেছো। আমরা যদি এক্সাম্পলটি দেখি আরো ভালোভাবে বুঝবো। দেখো এখানে দেওয়া আছে দিস ইজ এ স্টোরি বুক, এখানে অক্সিলিয়ারি ভার্ব যেহেতু ইজ দেওয়া আছে ইজের সাথে নট যুক্ত করবো ইজেন্ট, এবং দিস থাকার কারণে এখানে ইট ব্যবহার করবো ইজেন্ট ইট, দিস ইজ এ স্টোরি বুক ইজেন্ট ইট। কিন্তু যদি আমরা এখানে অন্য কিছু ব্যবহার করি, ধরো এখানে দিস এর জায়গায় যদি প্লুরাল বসাই দিস বসাই THASE, দিস, তখন কিন্তু আর এখানে ইজ থাকবে না, তখন আর হয়ে যাবে কারণ প্লুরালের ক্ষেত্রে আর বসে। এবং দেখো এ থাকবে না তখন কারণ প্লুরাল আছে, এ মানে কি থাকবে না, এবং স্টোরি বুকের সাথে এস বা ইএস যুক্ত হবে। তো দিস ইজ এ স্টোরি বুক, এটাকে প্লুরাল করলে হবে দিস আর স্টোরি বুকস। সো এখানে আর থাকলে আর এর সাথে নট যুক্ত করবো আরেন্ট, এবং দিস থাকলে যেহেতু আমরা শিখেছি দে আরেন্ট দে। তো আশা করি এই রুলটিও তোমাদের আমি বুঝাতে পেরেছি। আমরা যদি পরের রুলে যাই, দেখো পরের রুলের ক্ষেত্রে এখানে একটি মজার বিষয়, যদি কোনো সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে অ্যাডজেক্টিভ বসে এবং অ্যাডজেক্টিভের আগে যদি দি বসে তখন এটা দে হবে, অর্থাৎ সাবজেক্ট হিসেবে দে বসাতে হবে। এটারও কিন্তু একটি নির্দিষ্ট এবং মজার কারণ আছে। কারণটা কি দেখো, যদি আমি বলি অনেস্ট, অনেস্ট পিপল, অনেস্ট অনেস্ট ম্যান, ঠিক আছে? তো অনেস্ট ম্যান বলতে বোঝানো হচ্ছে যে সৎ ব্যক্তি, কিন্তু যদি আমি অনেস্ট ম্যানের আগে দি বসাই দি অনেস্ট ম্যান, অর্থাৎ সকল সৎ ব্যক্তি, অর্থাৎ যারা সৎ ব্যক্তি আছে তারা, তার মানে কোনো এই অ্যাডজেক্টিভের আগে দি বসাইলে ওটা মেসকিউলিন থেকে সিঙ্গুলার থেকে প্লুরালে চলে যাচ্ছে। তো যেহেতু প্লুরালে বসেছে, আমরা সবাই শিখেছি যে প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে আমাদের দে বসাতে হবে। যেমন দেখো এখানে যদি আমি বলি যে অনেস্ট ম্যান ক্যান বি মাচ মোর রিলায়েবল, তো এখানে হবে কি ক্যান্ট, ক্যান্ট হি, ঠিক আছে? অ্যান অনেস্ট ম্যান ক্যান বি মাচ মোর রিলায়েবল, তাহলে কি হবে ক্যান্ট হি অথবা ক্যান্ট শি। কিন্তু যদি এখানে আমি অ্যান এর পরিবর্তে দি বসাই দি অনেস্ট ম্যান ক্যান বি মাচ মোর রিলায়েবল, দেন হবে কি ক্যান, ক্যান্ট দে, কারণ দ্য অনেস্ট ম্যান বলতে এখানে সমগ্র সৎ ব্যক্তিদেরকে বোঝানো হচ্ছে, অর্থাৎ যাদের যাদের মধ্যে সততার গুণ আছে। সো আশা করি এই রুলটি তোমরা বুঝতে পেরেছ যে ইফ উই সি দি বিফোর দ্য সাবজেক্ট অ্যান্ড ইফ দি প্লাস সাবজেক্ট ইজ ইউজড অ্যাজ এ সাবজেক্ট অন দ্য গিভেন সেন্টেন্স, দেন উই জাস্ট হ্যাভ টু ইউজ দে অ্যাজ দ্য অ্যান অক্সিলারি অ্যাজ দ্য সাবজেক্ট অফ দ্য ট্যাগ কোয়েশ্চেন। সো আই হোপ দ্যাট ইউ অল আন্ডারস্টুড দ্য রুল দ্যাট আই ডিসকাস টুডে, দ্যাটস অল ফর টুডে। অ্যান্ড if you let's wrap up the class today, and if you didn't subscribe my channel yet, please subscribe the channel and press the bell icon so that you can be notified about all the rules that I discussed here, and all the activities of ours. And if you learn something today new, then please hit the like button and share our channel to all the students around you, your brothers and sisters, your friends, classmates, even your parents, so that they can also teach their children something much more better every day. That's all today, and I will come to you with another video on tech question. Until then, stay home, stay safe, and watch our videos regularly. Assalamualaikum.